আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এটি ডিপিএস, এই ডিপিএসের সমস্যা কারণ হচ্ছে এখানে অনেক দিন ফেলায় রেখেছিল। ফেলায় রাখার কারণে মেকানিক্যালি সব জং চলে এসেছে এবং এটা ওয়াশ করা হয়েছে গ্যাস দিয়ে, এখনও ওয়াশ করছি দেখতে পাচ্ছেন। এখানে ক্যাপিলারির মাধ্যমে ওয়াশ করেছে, না হলেও 3-4 ঘন্টা ধরে ওয়াশ করে, তাও কিন্তু ফুল ক্লিয়ার করে ফেলেছে, কিন্তু সে আবার ওয়াশ করে গ্যাস ঢুকিয়ে দিয়েছে, কিন্তু কিছুদিন পরে আবার সেই সিস্টেমটি বন্ধ হয়ে যায়। ঠিক আছে, তারপরে আমি যাই, গিয়ে দেখি ফ্রিজটি সমস্যাটা। তা দেখলাম যে সমস্যাটি খুবই ময়লা, এর ভিতরে এখনও ময়লা আছে এবং ক্যাপিলারি পাইপ জাম হয়ে গেছে। ঠিক আছে, এগুলো ক্যাপিলারি পাইপটা কিন্তু একদম ভিতর থেকে, ডিপির ভিতরে থেকে এগুলো করা। এবং এটি ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজের চেম্বার থাকে ভিতরে, এবং এই ভিতরে চেম্বার এখান থেকে ক্যাপিলারি পাইপটি সংযোগ করা। এই ক্যাপিলারি পাইপ এটি একদম ভিতর থেকেই চেঞ্জ করা লাগবে। এখান থেকে দেখেন গ্যাস দিয়ে ওয়াশ করা হচ্ছে, কিন্তু গ্যাসগুলো বের হচ্ছে না, ফুল জাম বা চকিং যেটাই বলেন, এটা হয়ে গেছে। এবং অনেকে ভিডিও কিন্তু ফ্রিজের কীভাবে মেরামত করতে হয়, কীভাবে গ্যাস চার্জ করতে হয়, কীভাবে চেম্বার রিপ্লেস করতে হয়, সব কিন্তু ভিডিও আমার চ্যানেলে দিয়ে আছে, প্লে লিস্টে চেক করতে পারেন। এবং নতুন আরেকটি চ্যানেল খুলেছি, সৌরভ ইলেকট্রিক সার্ভিস সেন্টার বলে, ওই চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার এটা চ্যানেলটিও অবশ্যই সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারার জন্য অনেক দিন যাবৎ ভিডিও নিয়ে আসতে পারছি না কিছু সমস্যার কারণে। অবশ্যই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কী সমস্যা হয়েছিল। ভিডিও অলরেডি ছাড়া আছে, অনেক ভিডিও ছাড়া আছে, প্রায় 500+ ভিডিও আপলোড দিয়ে আছে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। এটা ডিপিএস এবং এম্পিয়ার সব কিছু ঠিক আছে। না, কিন্তু তেল মারছে, তেল মারার কারণে কম্প্রেসারটি একটু চেঞ্জ করা লাগবে, তেলগুলো চেঞ্জ করে দেখতে হবে। এটা কন্ট্যাক্ট নেওয়া হয়েছিল, কিন্তু এখনও রাজি হয়নি, বলেছে পরে জানাবে। আমি এটা চেক করে চলে আসলাম। যে বললাম ক্যাপিলারি পাইপ চেঞ্জ করতে হবে, এটা ওয়ার্কশপে নিয়ে যেতে হবে, কেননা বাড়ি খায় বসে এগুলো চেঞ্জ করা যাবে না। কাস্টমারের বাসায় এইসব এগুলো করা যাবে না। এই যে শিট দেখছেন, এই শিটগুলো সব তুলে ফেলতে হবে, তুলে ওখান থেকে ক্যাপিলারি পাইপটি চেঞ্জ করে নতুন করে ক্যাপিলারি পাইপ সংযোগ দিতে হবে। কেন যখন আমরা শিটগুলো তুলবো, যখন টানাঝাড়া করবো, তখন অবশ্যই তাদের কষ্ট হবে, কেননা তাদের এটা অনেক টাকা দিয়ে কিনেছে। যখন তুলবো তখন তো টান লাগবে, অনেক জোরে টানতে হয়। এই জন্য বাড়ি বসে এগুলো করা যায় না, কেন তাদেরও মায়া লাগে। তো অবশ্যই কোনো একটা ভিডিওতে কাজের বিষয় নিয়ে কোনো কথা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।